ফ্রেন্ডস, আজ আমরা সয়াবিন আলুর তরকারি এই আইটেমটা করব। তো এর জন্য আমার দরকার আলু। আমি 4টে আলু নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি, 4টে টমেটো, 2টো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর মশলার মধ্যে আমি নেব চিলি পাউডার, তারপরে হলুদ গুঁড়ো, জিরে, ধনে, আদা রসুন বাটা, গরম মশলার মধ্যে দারচিনি, লং, এলাইচি আর তেজপাতা। আর গরম মশলা আমার পাউডার লাগবে লাস্টে দেওয়ার জন্য। আমি একটি হাঁড়িতে জল গরম করে নিয়েছি, এতে একটু নুন দিয়ে দিয়েছি, আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি যত সয়াবিন আছে পুরো সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনগুলো আমি জল থেকে বের করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়গায় তেল গরম করে নিয়েছি। এবার এতে আমি সয়াবিনগুলো ফ্রাই করব। সয়াবিনগুলো আমি দিয়ে দিয়েছি, হাই ফ্লেমে হবে, একটু ফ্রাই করে নেব। এর মধ্যে একটু সামান্য হলুদ দেবো আমি। সয়াবিন ফ্রাই হয়ে গেছে, আমি আলাদা করে দিয়েছি। এবার এই তেলে আমি আলুগুলো ছাড়ব। আমরা ভেজে নিয়েছি। এবার এই তেলেই আমরা গরম মশলাটা দেব, তেজপাতা, লং, এলাইচি, দারচিনি দেওয়ার পরে 2টো পেঁয়াজ কুচি করেছি, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, ফ্লেম হাই হবে। এর মধ্যে আমরা বাকি মশলা দিয়ে দিয়েছি, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে। দেখুন মশলাগুলো সব দেওয়ার পরে কালার কি সুন্দর হচ্ছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আপনি বেটেও দিতে পারেন, আমি কুচিয়ে নিয়েছি, টমেটো। এতে আমরা এখন পর্যন্ত জল দিইনি, এখন আমি দেবো না। হাই ফ্লেমে আমি মশলাগুলো ভুনে নিচ্ছি। এতে এবার আন্দাজ মতো নুন দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি। আমি এখনও পর্যন্ত এতে জল দিই, জল এখন আমরা দেব। এতে আমরা এখনও পর্যন্ত জল দিইনি, কিন্তু দেখুন কি সুন্দর মশলাগুলো পুরো মেখে গেছে। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার সয়াবিন দিয়ে দেবো। দেখুন এখনো পর্যন্ত আমরা জল দিইনি। এবার এর মধ্যে আমরা 1 গ্লাস জল দিচ্ছি মেখে। আর 1/2 গ্লাস জল দেব, কারণ সয়াবিন
জলটা কিছু শুষে নেই, তাই একটু গ্রেভি রাখার জন্য জল বেশি পরিমাণ দিচ্ছি। আপনারা যদি গ্রেভি না চান, ড্রাই করতে চান, তাহলে সামান্য জল দিয়ে করে দিতে পারেন। হাই ফ্লেম হবে। রান্না প্রায় শেষ। এর উপর এবার ধনেপাতা ছড়িয়ে দেব। আর হাফ চামচ গরম মশলা পাউডার উপর থেকে ছড়িয়ে দেব। আমার রান্না যদি ভালো লাগে, আপনি চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব দিন আর ভালো কমেন্টস দিন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ওকে।